আরে ভাই কি করতেছেন, এত ময়লা টলা কেন এখানে? ভাই দেখেন আগে কি করি, ঠিক আছে, তারপরে এটা অপশনটা বলতেছি। আচ্ছা আচ্ছা। ওরে এত ময়লা, এত কিছু, এটা এত সহজে টেনে নিয়ে যাচ্ছে ভাই? ভাই এত সহজে না, এটা বাজারে সবচেয়ে লেটেস্ট ভ্যাকুয়াম ক্লিনার, যেটাকে বলা হয় রোবট। আচ্ছা, রোবট ঠিক আছে, আমরা কিন্তু জি আচ্ছা বাজারে হাজার ধরনের মনে করেন ভ্যাকুয়াম ক্লিনার রয়েছে, ঠিক আছে, আমরা এই প্রথম, ঠিক আছে, ভিউয়ারদের উপলক্ষে একেবারে রোবট, আনকমন, মেড ইন মালয়েশিয়া সানফোর্ড কোম্পানির একটা ভ্যাকুয়াম ক্লিনার নিয়ে আসছি, যাতে বাসা বাড়িতে বুয়ার যে কাজটা, ঠিক আছে, ঘর মোছার কাজটা কিন্তু অনেকই ক্রিটিক্যাল, রাইট, প্লাস অফিস, আদালত, স্কুল, মাদ্রাসা, মসজিদ বলেন। আচ্ছা ওকে, আমরা কাজ করে দেখাই, কাজ করে আমরা দেখাই, ঠিক আছে। এটা দিয়ে কি কি কাজ করতে পারবেন সেটা একটু দেখাই আমরা। আচ্ছা, এটা দিয়ে দেখেন কত পরিমাণে এখানে ময়লা জমা রয়েছে ফ্লোরে। আচ্ছা, এই ফ্লোরটা আপনার 1 ঘন্টার কাজ 1 মিনিটে আপনি করে নিতে পারবেন। 1 ঘন্টার কাজ 1 মিনিটে একটু করে আমি আবারও দেখেন, এটা চালায় দেখাই আপনাকে। এই যে ময়লাগুলো দেখেন, এগুলা একবার টান দিবেন, আচ্ছা আপনার আছে কিনা দেখেন, দেখেন একেবারে পরিষ্কার হয়ে গেছে কিন্তু, ঠিক আছে, ফ্লোরে আচ্ছা 1 বিন্দু ময়লা আছে, 1 ফোঁটা ময়লা। এটা তো মনে করেন যে ময়লাগুলো দেখা যাচ্ছে, আমাদের ফ্লোরে যদি একবারে ধুলিকলা বালুও থাকে, সেটাও আপনার পরিষ্কার করে নিয়ে যাবে, সেটাও পরিষ্কার। ঝাড়ুর যে কাজটা সেটা আপনার করতে হবে না, আচ্ছা ধোয়ার কোনো টেনশন নাই, আবার করেন, ঠিক আছে, করে ফেলেন ভাই। এটা আমি পরিষ্কার করে দেখেন, পছন্দ করি না আমি। দেখেন একেবারে আপনারা নিমিষেই কিন্তু সবকিছু পরিষ্কার করে ফেলতে পারবেন। দেখেন ভাই, আবার এই যে এখানে ফোম টোম আছে, ফোম টোম, হ্যাঁ ওগুলো আমি দেখাচ্ছি। আগে আপনাকে এই অপশনটাকে দেখায় দিলাম, দেখেন আছে 1 বিন্দু ময়লা, দেখেন 1 বিন্দু ময়লাও কিন্তু এখানে নাই। এই যে ফোমের যে কাজটা, এটা খালি ধরবেন, চুমুকের মতো টান দিবে, একেবারে টান দিয়ে কিন্তু নিয়ে যাচ্ছে। বড় বড় যে আপনার ময়লা গাছগুলো থাকবে 1 বিন্দু আপনার থাকবে না, দেখেন নিয়ে নেন, খালি মনে করেন এমনি টান ধরবেন, রোবটের মতো টেনে নিয়ে যাবে, রোবটের মতো টেনে নিয়ে যাবে। চিপা চাপা যেগুলোতে আমাদের হাত ঢোকে না, সেগুলো এখানে একটা চিপা আছে, এখানে একটা চিপা আছে ভাই, এই চিপাগুলো নেন। আচ্ছা, এগুলা এখানে ধরবেন, আচ্ছা নিচে, আচ্ছা দেখেন দেখেন একেবারে বাসা বাড়ি নোংরা থাকবে, এটা দরকার নাই, ঠিক আছে। এই ধরনের একটা রোবট মেশিন যদি আপনি কিনে নেন, এটা কি শুধু বাসা বাড়ির জন্যই নাকি ভাই? এটা বাসা বাড়ির জন্য না, আমি আপনাকে তো বললাম যে এটা অফিস, আদালত, আচ্ছা স্কুল, কলেজ, মাদ্রাসা, সবচেয়ে মনে করেন যে আমি মনে করি যে এটা মসজিদের জন্য খুবই একটা মানে প্রয়োজনীয় একটা জিনিস, সব জায়গার জন্য। নামাজের ক্ষেত্রে যখন দেখা যায় যে শীতের মৌসুমে আমরা ধরেন কার্পেট বসায় দিচ্ছি, তার উপরে একটা মনে করেন চাদর করে দিই, আচ্ছা বসায় দিই, হ্যাঁ, তারপরে মনে করেন আমরা শুতে মানে নামাজ পড়তে গেলেও দেখা যায় কি হয়, কপালে আমাদের ধুলাকলা বানি থাকে, ময়লা লেগেছে। এই ধরনের একটা যদি মেশিন আপনার ওইখানে রাখা হয়, আমি মনে করি 1 বিন্দু আপনার ধুলাকালি বলা থাকবে। এটা তো শুধু আপনি এই যে বালুগুলা নিছেন, ড্রাইয়ের কাজটা করে দেখালাম। আচ্ছা, ড্রাইয়ের কাজ হয়েছে। এটার মধ্যে আপনি দেখেন কি কি করবেন, কি কি করা আগে আপনি ব্র্যান্ডটা পরিচিত হয়ে নেই এবং কি কি থাকবে, আচ্ছা কি কোয়ালিটি, এটা আমি দেখা দিচ্ছি। এটা হচ্ছে 23 লিটার ক্যাপাসিটি সানফোর্ড ভ্যাকুয়াম ক্লিনার। এটার কাজ হবে 3টা, আচ্ছা ওয়েট, ড্রাই প্লাস ব্লোয়ার, আচ্ছা 2100 ওয়াট, ঠিক আছে। সবচেয়ে বড় কথা, আপনি মোটরটা পাবেন 100% কপার মোটর, মেড ইন মালয়েশিয়া, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, সাকশন পাওয়ার মেড ইন মালয়েশিয়া। জি আচ্ছা ওকে ভাই, এই যে ময়লাগুলো যে গিয়েছে, কোথায় গিয়েছে সেটা আমি দেখা দিচ্ছি। দেখেন আপনি তো লাইভে আছেন, লাইভে আছেন। আচ্ছা, এত ময়লা দেখেন নিমিষেই পরিষ্কার করে নিল। ও রে, আচ্ছা এগুলো একটু ফেলে দেন। ড্রাইয়ের কাজ তো আমরা করলাম, এখন এটা দিয়ে যে ওয়েটটা আছে, আচ্ছা ওয়েটের কাজটাও করব। আমি আরেকটা জিনিস আপনাকে বলে দেই, এই বডিটা সম্পূর্ণ আনব্রেকেবল, মেড ইন মালয়েশিয়া। দেখেন কোথায় করে লেখা আছে, এটা যদি হাতে থেকে পড়েও যায়, এটা ভাঙা ফাটার কোনো ভয় নাই, না কোনো ট্যাপ টুপ খাওয়ারও কোনো ভয় নাই, ঠিক আছে। এখন যদি মনে করেন আপনি এটা তো মনে করেন নর্মাল ড্রাইয়ের কাজটা আপনি করে নিলেন, আচ্ছা যদি ওয়েডের কাজ, যেটা ভেজার কাজটা আমরা করি মপের দ্বারা, আচ্ছা ঠিক আছে, অনেক কষ্ট হয় না, রাইট, আপনার কষ্ট আর করা লাগবে না, এটা দিয়ে করতে পারবেন, এটা দিয়ে আপনি করতে পারবেন। আচ্ছা কিভাবে, ঠিক আছে ভাইয়া দেখেন আমরা একটু দেখাই দিচ্ছি সব ধরনের কাজ। এই দেখেন এখানে পানি আছে, আচ্ছা এখানে কতগুলো পানি, অনেক পানি, এখানে আমি 15 দিয়ে দিলাম, আচ্ছা ঠিক আছে, আচ্ছা 15 দিয়ে দিলাম। এই পানিটা খালি এইভাবে ধরবেন, ধরেন এত পরিমাণ পানি যদি থাকে, দেখেন পানি কিন্তু একেবারে সব শুষে নিচ্ছে, কত পানি ছিল, আর একেবারে সবগুলো 5 লিটার পানি। দেখেন তো 1 বিন্দু আছে কিনা, 1 বিন্দু কিন্তু আপনি যদি এটা কত সাকশন দেখেন, এটা শুধু আপনার টেনে নিবে, বলটা শুধু আপনার টেনে নিচ্ছে, দেখছেন, রাইট আছে পানি,
পানি নাই কিন্তু ভাই, এটা তো আপনি এই পানি নিছেন। হ্যাঁ, এখন এইখানে এই যে ফ্লোরের পানিটা, এটার সাথে মনে করেন আপনার যদি অনেক মনে করেন পর্যাপ্ত পরিমাণ ময়লা আছে, আপনি একটু ডিটারজেন্ট দিয়ে, ঠিক আছে। আচ্ছা, এই যে ব্রাশ, এই যে ব্রাশটা দিয়ে আপনি সুন্দরভাবে আপনি সাকশন করে নিতে পারবেন, পরিষ্কার করে নিতে পারবেন একেবারে সুন্দরভাবে। আচ্ছা আচ্ছা, নরমাল এখানে ধরবেন, ঠিক আছে, ধরবেন, ওখানে এক বিন্দু আপনার মনে করেন থাকবে না। দেখেন একেবারে পানিটা এক বিন্দু থাকবে না, পরিষ্কার করে নিচ্ছে কিন্তু। দেখেন আপনি ভিউয়ারদের উপরে কিন্তু হাত দিয়েও দেখাইতে পারেন যে আপনার ওটার মধ্যে পানি আছে কিনা। রাইট, দেখেন একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে কিন্তু, ঠিক আছে। যেহেতু আমরা ডিটারজেন্ট দিয়েছি, ফ্লোরটা ইজি ভাবে আপনি ক্লিনিং করতে পারবেন, আপনার কোনো বুয়ার দরকার নাই। বুয়া আসে নাই, ঠিক আছে, 10-12 হাজার টাকা বুয়ার পিছনে খরচা করতে হয়, সেটা আপনার করতে হবে না। আচ্ছা ওকে, জয় ভাই আছে আমাদের সাথে, প্রাইস কত জিজ্ঞেস করতেছেন? হ্যাঁ, প্রাইসটা বলে দিব, বাজারের সবচেয়ে রিজনেবল প্রাইস আছে, একবারে হোলসেল প্রাইসটাই দিব, হোলসেল প্রাইস, ঠিক আছে। আচ্ছা দেখেন আপনারা, তাহলে এখন হচ্ছে আমরা ভিজার কাজটাও কিন্তু করে দেখালাম। আমরা চিপা চাপা যেগুলাতে হাত ঢুকে না, ঠিক আছে, এই আপনার এই নজলটা দ্বারা আপনার চিপা চাপা যেগুলো হাত ঢুকে না, ইজি ভাবে আপনি করতে পারবেন। সোফা আছে, তারপরে গাড়ি আছে, গাড়ির ভিতরে মানে যে কোনো চিপা চাপা, হ্যাঁ যে কোনো চিপা চাপা। এখন সোফা, কার্পেট, পর্দা, আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে আপনি ব্রাশটা করে নিতে পারবেন। এই ব্রাশটাও আপনি ইজিলি ভাবে আপনি করতে পারবেন, সাথে থাকে পানি যেই কাজটা, সেই পানির কাজটাও আপনি এটা দিয়েও করতে পারবেন। এই যে ওফেল দেওয়া আছে, চারটা নজল দেওয়া আছে, ইভেন এক বেডরুম থেকে আরেক বেডরুমে আপনি নিবেন। আচ্ছা, কত সুন্দর মজবুত চাকা আছে, চাকা দেওয়া আছে, ধরেন আপনি এক বেডরুম থেকে আরেক বেডরুমে নিয়ে আপনি ইজি ভাবে আপনি কাজ করতে পারবেন, আপনি কিচেনে মনে করেন পর্যাপ্ত পরিমাণ মনে করেন ডাস্ট পড়ে আছে, ঠিক আছে, আপনি ওইখানে নিয়েও আপনি সুন্দরভাবে কাজটা করতে পারবেন। একটা পরিবারের জন্য, প্রত্যেকটা বাসা বাড়ির জন্য আমি মনে করি এই ধরনের একটা প্রোডাক্ট প্রত্যেকটা বাসায় ঘরে ঘরে থাকা উচিত। আচ্ছা ভাই, এখন যে পানিটা ভিতরে গিয়েছে, আচ্ছা এখন পরিষ্কার করবো কিভাবে? আচ্ছা, এটা একেবারে ইজি, ধরেন আপনার ওয়াশরুমে নিয়ে এই পানিটা আপনি ফেলে দিতে পারবেন। দেখেন যে পানিটা আমি নিছি, দেখেন এই যে পানিটা একটু দেখাই, এই যে ডিটারজেন্ট আমরা দিয়েছিলাম ফেনা হয়ে গেছে। এখন মনে করেন আপনি নরমালি, ঠিক আছে, যে কোনো জায়গায় আপনার ওয়াশরুমের ভিতরে নিয়ে আপনি ইজি ভাবে ক্লিনিং করে 23 লিটার ক্যাপাসিটি কিন্তু এটা, 23 লিটার এই পানিটা নিছিলাম। আচ্ছা, 23 লিটার পানি কিন্তু এটাতে ধরবে, আরো কিন্তু আপনারা দিতে পারবেন। দেখেন এরপরও মনে করেন আপনি এটার মধ্যে আরেকটা ফাংশন আছে, যেটা মনে করেন ব্লোয়ার, যে মনে আমাদের সানসেটে যে মাকড়সা বাসা টাসা করে, ঠিক আছে, ওগুলা পরিষ্কার করতে তো আমাদের ঝামেলা হয় না, ঠিক আছে। আচ্ছা, আপনি চাইলে এই যে দেখেন এটা পিছনে একটা ফাংশন আছে, এটা হচ্ছে ব্লোয়ারের। আচ্ছা, এটা হচ্ছে ব্লোয়ারের অপশন। জি, দেখেন কি ওই যে ময়লাটা ময়লাগুলো দেখেন, ঠিক আছে, আপনি একটু সরে যেতে হবে ভাই, কারণ এটা এখন উড়ায় দিবে। দেখছেন উড়ায় দিছে আছে না, কোনো ময়লা নাই। এটা দিয়ে মনে করেন এই যে আমি ময়লাগুলো ধরছি, আচ্ছা একটু খেয়াল করেন, ঠিক আছে, এই ময়লাগুলো চাইলে আপনি উড়িয়ে দিতে পারবেন। ওরে দেখেন এত পাওয়ারফুল, কত পাওয়ারফুল দেখেন। আচ্ছা, মানে তাহলে 3 in 1 ওয়েট, ড্রাই এবং ব্লোয়ার তিনটা কাজ একটার ভিতরে আপনি পাবেন, একটাতেই পাবো আমরা। আর সবচেয়ে বড় কথা 100% কপার মোটর, প্লাস হচ্ছে বডিটা কিন্তু 100% ফাইবারের, আপনার নষ্ট হওয়ার কোনো চান্স নাই, পরে গেলেও কিন্তু কোনো সমস্যা হবে না। আচ্ছা ওকে, দেখেন সব ধরনের অপশন কিন্তু একটার মধ্যে পাচ্ছেন আপনারা। এবং নজেল সেট গুলো আবার একটু দেখাই দিই কি কি। এই যে নজেল সেট গুলো আরেকবার দেখাই দিই, দেখেন বড় একটা নজেল আছে, ঠিক আছে, তারপরে যে পানি টানার একটা অপশন আছে, আচ্ছা আপনার কার্পেট, সোফা, পর্দার জন্য একটা, যেটা আমাদের চিপা চাপা হাত ঢুকে না, ধরেন এখানে আমাদের হাত ঢুকবে না, এখানে ধরবেন আপনি ইজি ভাবে আপনার সাকশন করে নিয়ে আসবে, চারটা চাকা আছে টলি সিস্টেমের মতো, আপনি ইজি ভাবে এক বেডরুম থেকে আরেক বেডরুমে, এক জায়গা থেকে আরেক জায়গায় আপনি নিতে পারবেন। আচ্ছা, চাকা সিস্টেম দেওয়া আছে এবং এইটা কালার কিন্তু একটাই আছে, এটা ওনলি ওয়ান একটাই কালার। আর এটা আমি আপনাকে বলেই দিই শুরু থেকে, যেহেতু আপনি লাইভে আছেন, এটা আমাদের স্টক অনেক সীমিত, ঠিক আছে, খুব দ্রুত এটা কানেক্ট করতে হবে, আমরা এক সপ্তাহের একটা অফার দিব। আচ্ছা, ঠিক আছে, দেখেন আবারও বলছি, আপনারা সাথেই থাকেন, কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করেন। এটা আমাদের নতুন শপ উপলক্ষে, ঠিক আছে, এটা আমাদের ভিউয়ারদের উপলক্ষে একবারে ডিসকাউন্ট প্রাইসও দিব, ঠিক আছে, যার প্রয়োজন সে যাতে দ্রুত কানেক্টটা করে নেয়। এর পাশাপাশি এখানে তো আরো অনেক ধরনের আছে, এর পাশাপাশি ধরেন যাদের আপনার কম বাজেটের মধ্যে একটু লাগবে, ঠিক আছে, এই মিয়াকোর 2-3টা আপনার সাইজ আছে, ঠিক আছে, 21 লিটার, 25 লিটার প্লাস হচ্ছে 30 লিটার মিয়াকো।
হ্যাঁ এটা আছে, এটা একটু আবার স্টিল বডি হবে, ঠিক আছে এসএস বডি, হ্যাঁ এসএস বডি হবে। এগুলো আবার একটু রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, কিন্তু আপনার ওয়েট ড্রাই ব্লোয়ার তিনটাই থাকবে। এটা তো তিনটাই থাকবে। এবং এটা হচ্ছে কত লিটার বললেন? এটা হচ্ছে আপনার 21 লিটার, 25 লিটার প্লাস হচ্ছে 30 লিটার। 30 লিটার এই মডেলটাই, ঠিক আছে। এটা কত লিটার? এটা 21 লিটার। আচ্ছা এটারই আরেকটা মডেল আছে যেটা 25 লিটার, আমি জায়গার স্বল্পতার কারণে আমি শোটা করিনি। আচ্ছা এইটাতে কি কাজ হবে? এটা আপনার মনে করেন আপনার ড্রাইয়ের কাজটা হবে এবং ব্লোয়ারের কাজ হবে। এটা কত ওয়াটের? এটা হচ্ছে আপনার 1600 ওয়াট। 1600 ওয়াট। আর এটা হচ্ছে আপনার 1800 ওয়াট। 1800 ওয়াট, হ্যাঁ। আচ্ছা ওকে, এইটা দিয়ে কিন্তু আপনারা সব ধরনের পরিষ্কারের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। পাশাপাশি ছোট কিছু আছে যারা ট্রাভেল, যেটা মনে করেন হ্যান্ডি টাইপের যারা চাচ্ছে, ঠিক আছে। এই ধরনের একটা আছে কমেট ব্র্যান্ডের, ঠিক আছে। এটা হচ্ছে ল্যাপটপ, তারপর গাড়ি, হ্যাঁ অল্প কাজের জন্য এই একটা মডেল আছে। প্লাস এই যে হ্যান্ডি টাইপের এই আরেকটা মডেল আছে আমাদের, রেড সুইস, সুইজারল্যান্ড ব্র্যান্ড, মালটা হবে চায়না। আচ্ছা পাশাপাশি আমাদের এই একটা আছে টিভিসি, এটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট টিভিসি, ঠিক আছে। নজল গুলো অনেকগুলো পাবেন। আচ্ছা এটাও আছে আমাদের কাছে, প্রাইসটাও বলে দিব, সবাই সাথে থাকবেন। কি কাজ করা যাবে এটার মধ্যে? আপনি দেখেন এটার মধ্যে সোফার কাজটা করতে পারবেন, ল্যাপটপের কাজ করতে পারবেন, হ্যাঁ শুধু ড্রাই। আচ্ছা এটা হচ্ছে শুধু ড্রাইয়ের কাজটা করতে পারবেন। আচ্ছা এটা পাশাপাশি আপনি ব্লোয়ারেও হবে, ব্লোয়ারের কাজ হবে, হ্যাঁ কিন্তু ওয়েটের কাজটা হবে না। আচ্ছা ড্রাই এবং ব্লোয়ার। আচ্ছা ওকে। আর এটা দিয়ে এটাও সেম ব্লোয়ার প্লাস হচ্ছে ড্রাই। আর এটার পাশাপাশি এই যে সুইজারল্যান্ডেরই, ঠিক আছে, আরেকটা আছে আপনার এই যে সানফোর্ড, এটার অল্টারনেট যদি কেউ খোঁজে, ঠিক আছে, একটু চাইনিজের মধ্যে, এইটাও আপনি নিতে পারেন। এটা আবার বডিটা হবে সম্পূর্ণ আপনার ফাইবারের, 1600 ওয়াট। এটাও 3-in-1 ওয়েট ড্রাই প্লাস ব্লোয়ার, ঠিক আছে। এটাও আপনি চাইলে আপনি নিতে পারেন আমাদের থেকে। তাছাড়া যারা গাড়ি মডেলের মধ্যে চাচ্ছেন, দেখেন এই যে গাড়ি মডেল সুকানি, হ্যাঁ জার্মানি একটা ব্র্যান্ড, মালটা চায়না হবে। রাফও আছে, এটাও জার্মানি একটা ব্র্যান্ড। এই দুটো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে স্যানফোর্ডের, যেটাতে আমরা কাজ করে দেখাইছি, একবারে ইউনিক প্রোডাক্ট, রাইট, ঠিক আছে। বাজারের সবচাইতে ইউনিক প্রোডাক্ট এবং 100% আপনার কপার মোটর, খুবই পাওয়ারফুল। দর্শক কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করবেন। অনেকে প্রাইস জিজ্ঞেস করতেছেন, প্রাইস আমরা বলে দিব। আর ঠিকানাটা দেখাই দিচ্ছি, আমরা কিন্তু রয়েছি নিউ কুকারিজ কর্নার, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায়। শপ নম্বর হচ্ছে 440 441, গলি নাম্বার হচ্ছে 19। আচ্ছা সারা বাংলাদেশ কি নেওয়া যাবে ভাই? এটা সারা বাংলাদেশে নিতে পারবেন। আমি তো কাজ করেই দেখালাম, ঠিক আছে। এখন আমি একটা করে আমি প্রাইসটা আপনাকে বলে দিই, ঠিক আছে। আপনি সানফোর্ড, আচ্ছা অরিজিনাল মেড ইন মালয়েশিয়া, এই প্রোডাক্টটা যদি আপনি সারা বাংলাদেশ যেখান থেকে চান আপনি নিতে পারবেন, সমস্যা আমাদের শোরুমে আইসাও নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে। এটা প্রাইস আছে 13,500 টাকা, কিন্তু আমি ওই প্রাইসটা রাখবো না। আমাদের আগের একটা ভিডিও আছে এবং মালও মানে সীমিত আছে, এই জন্য আমি আপনাকে ওই রেটটাই দিব, একবার হোলসেল প্রাইসে 11,500 টাকা। 11,500 টাকা হলে আপনি এই প্রোডাক্টটা আমাদের থেকে নিতে পারবেন। সানফোর্ড মেড ইন মালয়েশিয়া 3-in-1 ড্রাই ওয়েট ড্রাই প্লাস ব্লোয়ার, তিনটাই আপনি কাজ করতে পারেন বাসা বাড়িতে। খুবই একটা মানে অনেক আকর্ষণীয় এবং হাই সাকশন পাওয়ারে 2100 ওয়াট। হ্যাঁ 2100 ওয়াট। আচ্ছা ভ্যাকুয়াম ক্লিনার কিন্তু। আচ্ছা মিয়াকো খুবই প্রয়োজনীয় একটা জিনিস। মিয়াকো যেটা আছে ভাই, আর মিয়াকো যেটা আছে এটা আপনার 21 লিটার যেটা, সেটা দিয়ে শুরু করে এটার প্রাইস হচ্ছে আপনার 8,500 টাকা। 8,500। আর এটার 25 লিটার যেটা, 25 লিটারটা আপনার দাম পড়বে হচ্ছে 9,500 টাকা। 9,500। আর 30 লিটার যেটা, সেটার দাম পড়বে হচ্ছে আপনার 10,000 টাকা। 10,000 টাকা 30 লিটার। পাশাপাশি যদি আপনার এই যে রেড সুইচ আপনার সানফোর্ডের অল্টারনেট যদি আপনি কেউ নিতে চান, 3-in-1, এটাও ফাইবার বডি, এটা নষ্ট হওয়ার কোনো চান্স নাই আল্লাহর রহমতে। আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন অনলি 8,500 টাকা। 22 লিটার 1600 ওয়াট। 1600 ওয়াট। আর লিটারটা হবে 22 লিটার। আর হ্যান্ডি ট্যাবের প্রাইস কত বলেছেন? 8,500 টাকা। অনলি 8,500 টাকার মধ্যে আপনি নিতে পারবেন। আচ্ছা। আর এই একটা আছে কমেট হ্যান্ডি ট্যাবের যেটা, হ্যাঁ এটা আপনি নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে আপনার 2950 টাকা দিয়ে। অনলি 2950 একবারে রিজনেবল প্রাইসে দিব। জি দেখেন আপনারা এইটার প্রাইস শুনলে কিন্তু বুঝতে পারতেছেন, একবারে ডিসকাউন্ট প্রাইস কিন্তু চলতেছে। জি এটার পাশাপাশি আপনি রেড সুইচের হ্যান্ডি ট্যাবের এটা একটু দেখা দিবেন। আচ্ছা এটা নিতে পারবে 1000 ওয়াটের। হ্যাঁ এটা প্রাইস পড়বে 4,000 টাকা। 4,000 টাকা। সেম এই প্রোডাক্টটাও আপনি নিতে পারবেন একই বাজেটে 4,000 টাকার ভিতরে। টিভিসি এটা হচ্ছে 4,000 টাকা হ্যান্ডি ট্যাবের। আচ্ছা এগুলো নেওয়ার সিস্টেম কি? আচ্ছা তারপরে আমি আর দুইটা মডেল আছে বলে দিচ্ছি। গাড়ি সিস্টেমটা আপনার গাড়ি মডেলের মধ্যে সুকানি এটা নিতে পারবে 8,500 টাকা। ঠিক আছে। আপনার রাফের এটাও নিতে পারবে 8,500 টাকা। 8,500 টাকা। হ্যাঁ প্রত্যেকটাই 3 বছরের ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে শুধু ড্রাইয়ের কাজটা করতে পারবেন, শুধু ড্রাই। হ্যাঁ গাড়ি মডেলের যেগুলো যাদের মনে করেন ভেজার কাজটা দরকার নাই, ব্লোয়ারের কাজটা দরকার নাই, শুধু ড্রাইয়ের কাজটাই এই দুটার মধ্যে আপনি করতে পারবেন। আচ্ছা তো এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই? আপনি সানফোর্ডের এটা হচ্ছে 2 বছরের রিপ্লেসমেন্ট মোটর গ্যারান্টি। 2 বছরের। আর মিয়াকো যেগুলো আছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা ঢাকার বাইরে যেখান থেকে নেন, এখন প্রবাসী বাইরেও যদি আপনাদের কাছে অর্ডার করতে চান, ইমো হোয়াটসঅ্যাপে আপনি অর্ডার করতে পারবেন এই 3টা নাম্বারেই। এখানে নাম্বারগুলো দেওয়া আছে, এবং যারা আমাদের শপে আসতে চায়, ঠিক আছে, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 19, দোকান নাম্বার 441। এছাড়াও আমাদের আরেকটা শপ ওই গলিতেই আছে, 421, 423। আচ্ছা, তো এইটার প্রাইস একেবারে লেটেস্ট মডেল 2024 সালের আপডেট সানফোর্ড 2100 ওয়াট 3-in-1 সবকিছু করতে পারবেন। প্রাইস থাকছে অনলি 11,500 টাকা। এবং আপনি এই অফারটা থাকবে অনলি 7 দিনের জন্য। 7 দিনের জন্য, ঠিক আছে। যার প্রয়োজন খুব দ্রুত আপনি কানেক্ট করে নিতে পারবেন। সবকিছু কিন্তু আপনারা পাচ্ছেন আর অ্যাভেলেবেল। আপনি ধরেন আল্লাহ না করুক আপনার এই পার্টসটা নষ্ট হয়েছে কিংবা হারাই গেছে, আচ্ছা, ঠিক আছে, প্রত্যেকটা পার্টস আপনি আমাদের থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। আচ্ছা, অ্যাভেলেবেল নিতে পারবেন এক্সট্রা। জি, আচ্ছা আচ্ছা, ওকে। চাকা সিস্টেম দেওয়া আছে, তো লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, যার লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন। যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা এই ভ্যাকুয়াম ক্লিনার গুলো নিতে পারবেন।